হ্যালো। আজ আমরা পিসি অ্যাসেম্বলিং দেখব। মাদারবোর্ড, একটা পিসি কীভাবে তৈরি করতে হয়, ডেস্কটপ এবং কী কী প্রয়োজন হয়। আমি বিগিনিং থেকে বলবো। তো আপনারা এখানে দেখুন, কলম খাতার মধ্যে কিছু। তো আমাদের ডেস্কটপ তৈরি করতে হলে প্রথম আমাদের কী লাগবে? মাদারবোর্ড লাগবে, প্রসেসর লাগবে, র্যাম লাগবে, হার্ড ডিস্ক লাগবে। এগুলো হলো মূল কম্পোনেন্ট। এখন আমরা মাদারবোর্ড পারচেস করেছি, সেটা হলো গিগাবাইটের মাদারবোর্ড। আর মডেল নাম্বার আপনি দেখতে পাচ্ছেন, G31 মাদারবোর্ড, এটা ES2C। তো আমরা এই মাদারবোর্ড ইউজ করব গিগাবাইটের। আর এখানে প্রসেসরের কথা বলেছি আমরা। প্রসেসর এটা আছে আমাদের, দেখুন প্রসেসরের কোড টু প্রসেসর। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, কোড টু প্রসেসর। হ্যাঁ, কোড টু প্রসেসর এটা আমরা ইউজ করবো। কোড টু প্রসেসর। আর র্যাম আছে এখানে, ডাটা কোম্পানির 2GB র্যাম DDR2, আমরা এটা ইউজ করবো। এবং হার্ড ডিস্ক আছে আমাদের সাথে। আসলে আমরা এটা আপডেট করতেছি, নতুন পিসি বললে চলবে না। আমরা পুরান পিসিতে ছিল, মাদারবোর্ড নষ্ট হওয়ার কারণে আমরা আপডেট করতেছি। মাদারবোর্ডটা চেঞ্জ করছি এবং নতুন করে একটি র্যাম ইনস্টল করতেছি। তো এটা হলো আমাদের হার্ড ডিস্ক হলো স্যামসাংয়ের, আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্যামসাংয়ের হার্ড ডিস্ক 250GB হার্ড ডিস্ক। এটা আমরা ব্যবহার করব, ঠিক আছে। তো আমরা এখন দেখব মাদারবোর্ডের মধ্যে প্রসেসর কীভাবে ইনস্টল করে, সেটা আমরা দেখব। অ্যাকচুয়ালি মাদারবোর্ডের এটা হলো সকেট। এটা হলো আপনার, আমরা এবার লিভার আছে এখানে, লিভারটা ধরে লিভারটা টান দেবো, আমাদের উঠে আসবে। তবে এখানে আমরা উপরে কাভারটা উঠাবো। তারপরে প্রসেসর দেখবেন, আপনারা এখানে প্রসেসর লাগানোর সময় খেয়াল রাখবেন পিন যেন বাঁকা না হয়। এবং প্রসেসরের দুই পাশে একটি কাটা মার্ক আছে, এই পাশে একটি কাটা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর প্রসেসরের সকেটের মধ্যেও আছে, এইখানে, হ্যাঁ এখানে আর এখানে। তো আমরা এই কাটা স্থানের সাথে ম্যাচ করে প্রসেসরটা আমরা এখানে ইনস্টল করব। তো খুব সাবধানে, পিন যেন বাঁকা না হয়, সেই জন্য আমরা এটা এখানে ইনস্টল করব। হ্যাঁ, আমাদের বসে গেছে। এখন আমরা নিচে নামিয়ে লিভারটা ক্লোজ করে দেব। হ্যাঁ, আমাদের প্রসেসর ইনস্টল করা হয়ে গেল। আসলে আমরা হার্ডওয়্যার ইনস্টল করতেছি, সফটওয়্যার না। তো এখন আমরা র্যাম ইনস্টল করব। র্যামের জন্য দেখুন এখানে দুইটা স্লট আছে, তো আমরা প্রথম স্লটে ইউজ করব। তো এখানে দেখেন এখানে একটি দাগ আছে, কাটা দাগ। এই কাটা দাগ আর র্যামের স্লটেও একটি কাটা দাগ আছে, সেটা আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা সেম ম্যাচ করে আমাদের বসাতে হবে। দুই পাশে দুটা লিভার আছে, এটা তুলতে হবে। দেন এই কাটা স্থান এবং কাটা স্থান ম্যাচ করে তারপরে আমাদেরকে র্যামটা ইনস্টল করতে হবে। তো আপনারা দেখুন, আমি ইনস্টল করতেছি। তো ওটা হয়েছে, আমরা এখানে গিয়ে হ্যাঁ এখন বসেছে। এখন আমরা চাপ দেবো, এই পাশে
একটু চাপ দেবো, এই পাশে চাপ দেবো, একটু সাউন্ড আসবে, দেখবেন র্যামটা ইনস্টল হয়ে গেছে। এখন আমরা প্রসেসরটার উপরে একটু পেস্ট লাগাবো এবং তার উপরে আমরা কুলিং ফ্যান সেট করে দেবো। এই যে কুলিং ফ্যান, এটা কুলিং ফ্যান কীভাবে সেট করতে হয় সেটা আমরা দেখাবো। তো আমরা পেস্টটা নিয়ে আসি। তো বন্ধুরা, এটা আমাদের কুলিং ফ্যান, এটা কুলিং ফ্যান পেস্ট লাগানো হয়ে গেছে আসলে। এখন আমরা এটা দেখুন, এখানে 4টা পয়েন্ট দেখতে পাবেন, আমি একটু দেখাচ্ছি। এইখানে একটা, এইখানে একটা, এবং এই কর্নারে একটা, এবং এই কর্নারে, এই 4টা পয়েন্ট এই কুলিং ফ্যানের 4টা পায়ের যে এগুলো পাগুলো আছে সেইখানে বসবে। বসিয়ে আমরা বসাচ্ছি। ভালো করে বসানোর পর আপনারা কি করবেন, এই দুই পাশে যেগুলো আছে এগুলো একটু চাপ দিবেন। চাপ দিলেই একটা করে সাউন্ড আসবে। হ্যাঁ, তাহলে মনে করবেন যে হ্যাঁ, এটা প্রপারলি বসে গেছে। লাগানোর পর আপনারা এখানে যে কুলিং ফ্যানের যে কানেকশনটা, এটা আমরা মাদারবোর্ডের সাথে কানেক্ট করে দেব। বাস আমাদের হয়ে গেল মাদারবোর্ডে প্রসেসর, র্যাম এবং ফ্যান ইনস্টল করা। এখন আমরা ক্র্যাচিংয়ে এটা স্থাপন করব। ক্র্যাচিংয়ে কীভাবে স্থাপন করবো আমরা দেখাচ্ছি, একটু দেখে নিন এখন। এটা হলো এটার ব্রে বলে এটাকে। এটা মাদারবোর্ডের পিছনে থাকে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা এটা এখন সেট করব। এখানে ক্র্যাচিংয়ের এখানে আমরা সেট করব এই যে এই পয়েন্টটার মধ্যে, ঠিক আছে, আমরা সেট করে। বন্ধুরা, আমরা ব্রে কানেক্ট করে ফেলছি। আসলে আপনাদের ভাবে দেখাতে পারছি না, কারণ এক হাত দিয়ে ভিডিও করছি। তো এই দেখুন, হ্যাঁ, এই পাশে দেখুন ব্রে কানেক্ট হয়ে গেছে। এখন আমরা কী করবো, মাদারবোর্ডটা ইউজ করব। এখানেও দেখুন পয়েন্ট আছে, আমরা এখানে পয়েন্টে মাদারবোর্ডটা নিয়ে এসে সেট করব। হ্যাঁ বন্ধুরা, আমরা মাদারবোর্ডটা কানেক্ট করে ফেলছি। দেখুন ক্রেচিংয়ের মধ্যে। এখন আমরা হার্ড ডিস্ক ইনস্টল করব। হার্ড ডিস্কটা এখানে, হার্ড ডিস্ক ইনস্টল করার জন্য আমাদের এখানে সেট করে দেব। সেট করার জন্য আমরা এখানে জাস্ট, বন্ধুরা, আমরা হার্ড ডিস্কটা ইনস্টল করে ফেললাম, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা কি করব, পোর্ট, সুইচের পোর্টগুলো আমরা এখন এসে লাগাবো। আমার দেখতে হবে কোন পোর্টটা কোথায়। এটা হার্ড ডিস্কের এলইডি পোর্ট, দেখতে পাচ্ছেন। এটা হলো পাওয়ার পোর্ট। এটা হলো পাওয়ার রিসেট, পাওয়ার সুইচ, রিসেট সুইচ। আর এটা হলো স্পিকার। আর এইখানে আছে আমাদের স্পিকার আছে, স্পিকারের একটাই আছে। হ্যাঁ, এটা অডিও আছে, অডিও। তো আমরা এগুলো এক এক করে কানেক্ট করব।